সামনে দেখেন আরেকটা ঘর ভাই, একদম সম্পূর্ণ পানির নিচে, টুই বরাবর পানি। মানুষ বর্তমান বহুত কষ্টে আছে। দেখেন তিরপালের নিচে ছোট ছোট মাটির মধ্যে তিরপাল পায়রা কিভাবে শুয়ে রয়েছে। মানুষ বহুত কষ্টের মধ্যে আছে, যার কারণে আমরা কিছু রিলিফ বিতরণ করব। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাইলাম। দেখেন আজকে আমাদের আসামের প্রত্যেকটা জেলায় প্রায় পানির নিচে আছে, যার জন্য আমরা কিছু রিলিফ প্যাকিং করছি। আর এই রিলিফগুলো আপনার শিবিরে দেওয়া হবো। আমরা 4 জন আছি এখানে নাওয়ে, আমরা নাও নিয়ে মালটা লয়ে যাইতেছি আপনার শিবিরে যায় মালটা দেওয়া হবো। একটা একটা প্যাকেট ঠুঙ্গার মধ্যে আপনার চিরা ভরা হয়েছে 2 কেজি, চিনি আছে 1 কেজি, বিস্কুট 2টা আপনার, আরও সাথে আছে গ্যাস মেস একটা, কারণ মেসের বহুত প্রয়োজন। মানুষের মেসও পানির তলে পড়ে ভিজে যায়, যার কারণে গ্যাস মেস দেওয়া হয়েছে। আর আপনার তেলের কারেন্টের বহুত সমস্যা, যার কারণে মোমবাতি দেওয়া হয়েছে। আর এটা প্রত্যেক বাড়ি বাড়ি দেওয়া হবো। এনে আছে আমার আন্নাজ ভাই কিছু কও। শিবিরের মাসে লেগা মানে মানুষ বহুত কষ্ট আছে শিবির দিবার লেগা ভাই আপনি অল্প কিছু কইন। ভাই এটা আনছি মানুষের শিবিরের মানুষের বহুত কষ্ট আছে, তিরফল নাই কিছু নাই, মানে যে যেখানে আছে এখানে শুয়ে রয়েছে, এখানে দিবার কিছু নাই, এখানে অল্প রিলিফ টাকার লেগা লইয়া হয়েছে। আমার এই শফিকুল ইসলাম ভাই, আপনারা তো সবই চিনেন, প্রত্যেকটা ভিডিও ভাই শফিকুল ইসলাম ভাই বানাইতেছে। আর এই শফিকুল ইসলাম ভাই একদম সামনে গইলাত আছে। এলা ইনশাল্লাহ পরে যে সময় মাল বিতরণ করা হবো সেই সময় আপনারা দেখবেন। তে এখন বর্তমানে এনে থাক, পরবর্তীতে আরেকটা ভিডিও আইতেছে ইনশাল্লাহ।